Degar Balijanor durghotonar aru ejonor mrityur khobor GMCHot chikitsadhin obosthat mrityu hoise Dhiren Borar 13 jonole briddhi pale Balijan durghotonat mrityur sankha 3 January phongkhotito hoise ei bhoyongkor phukabah durghotonato truck aru bonbhujole joa basor songhorsho hoise aru sei durghotonat thitate 12 goraki lokor mrityu hoise bohuke goraki gurutorbhabe aghat prapto hoise aru aghat prapto hokolok chikitsalot bhorti korua hoisile tare kebajonoku Guwahati Medical College hospitalot bhorti korua hoisile atai khini খরচ বহন কৰিছে সরকারে আৰু তাৰ মাজতে আজি আন এটা বেয়া খবৰ যে আৰু এজনৰ মৃত্যু হ'ল তেওঁ নাম হৈছে ধীৰেন বৰা এটা টুইটাৰ ভিডিঅ' আপলোড কৰিছে খুদ ক্ৰিকেটৰ ভগৱানে মাটিৰ মানুহ সচিন তেন্ডুলকাৰে অলপতে আপলোড কৰা এটা ভিডিঅ' সম্প্ৰতি সামাজিক মাধ্যমত যথেষ্ট চৰ্চা লাভ Matro, so peace contra pitro, they a video to Ozostro Luke share course. Video to the Kagus, a cricketer of Pogamas, Sachin Tendulkar, Kashmir or Pokan, Stanio Jubokor Poteto, cricket dresser. Kashmir, Bulikole, Atantezi, Honorata, Poribek, Asil, He Poribek, Zetanai, He Eyes and Yata Promanito Guse, Aru Logote, Aruta Kotase, cricketer Pogaman Goraki, Hoda is a tell, Hadharn Manhodor at the Taki Bobis, Mazote, a video this in a Guad, a con Hadharn restaurant of Tio Kaito. He homoswatu who select a restaurant conto, a cabaret had her on a restaurant as a barto, a video to share for the Joe Raspot Hotel, edit her name, that took as the Hokkaido, Telukor, cricket, Kelisar, Telk, Usor, they buy up to the Hopos, the Hokkaido, or cricket, Kenneth Hornik, Kelise, Amizekong, Gaur cricket, but Kenneth Hornik, Itar, Tura, Juralaga, and Anthony cricket, Kelahoi, Hatton Pape, Tik, Tenet Horner, Ek, cricket. খেলা কৰ কইতে খেলা দেখিবলৈ পোৱা গৈছে মই খেলু নেকি প্ৰথমতে তেও তেনেকৈ খুদিছে আৰু তাৰ পিছতে তেও খেলিছে আৰু এই ভিডিঅটো ইতিমধ্যে যথেষ্ট সমালোচনা লাভ কৰিছে Congress of Bidak, Jakir Hussain Sick Dog, CID Somon Jari Kurse, Kylo CID Karjala, Jakir Hussain Nok, Haziron Itek Yahuse, Kylo Posare Karabozat, Hazirobolabo, Congress of Bidakoraki, Bokisotana Ruzuwa Gusar Piti, Somon Jari Kurse, Jakir Hussain, Congress on Yai Chatra Homot, Ein Pongor of Hizugot, 8 January, Bokisotana Gusar Ruzuhuse, Jetu Ein Pongokora Hussain, Jakir Hussain Sick Dog, Namuyate Ase, Razuwa Hompoti, Tongkor Kotahi Purse, and Gurike Hem or Mate, Eolo, and Ethorne CID Somon Jari Kurse, Itimatami Kurse, Kebagoraki, Nami at Honey Bistahue. তাৰ ভিতৰত ভূপেন বৰা কুইতিমতে পূজা পোছা কৰা হৈছে ৰাহুল গান্ধীৰ 23 তাৰিখে আহি ইয়াত হাজিৰ হ'বই লৈ এবাৰ এই সমন জাকিৰ হোসেন সেক্টৰলে গণতন্ত্ৰ দেখক বিৰোধীৰ মুখ বন্ধ কৰাৰ কাৰণে হিমন্ত বিশ্ব শর্মাৰ চৰকাৰৰ গৃহ বিভাগ আৰু পুলিছে প্ৰত্যেকটো দিনে কেনেকৈ বিৰোধীসকলৰ মুখ বন্ধ কৰিব পাৰে প্ৰত্যেকটো দিনত কেনেকৈ গণতন্ত্ৰৰ পক্ষত থাকি যেসকলে কথা কয় যেসকলে মৌলিক অধিকাৰৰ কথা কয় যেসকলে ন্যায়ৰ কথা কয় যেকলে পাপ্পৰ কথা কয় তেওলোকক মুখ বন্ধ কৰাৰ কাৰণে হিমন্ত বিশ্ব শর্মা ডাঙৰিয়াৰ গৃহ বিভাগ আৰু অসম পুলিছে প্ৰতিদিনে তাৰে কাম কৰি আছে ৰাজনৈতিকভাৱে কংগ্ৰেছ দলক ধ্বংস কৰাৰ কাৰণে অসম পুলিছে প্ৰতি মুহূৰ্তে ভয় ভাবুকৰে কাম কৰি আছে যাতে কংগ্ৰেছৰ নেতা কৰ্মীয়ে যাতে কোনো দিনেও চৰকাৰৰ জনবিৰোধী নীতিৰ বিৰুদ্ধে মাত নামাতে আমি কংগ্ৰেছ দল আমি গণতন্ত্ৰ ৰক্ষাৰ কাৰণে মানুহক ন্যায়ৰ কাৰণে আমি যুঁজ দিম এনেকুৱা হাজাৰটা সমন আহিলেও আমি কংগ্ৰেছ কৰ্মীকে তেও ভয় নাখাওঁ আমি ভয় নাখাওঁ নিশ্চিতভাৱে গণতন্ত্ৰৰ দেখত থাকি আইনক সন্মান জনাই যিখিনি কৰিব লাগে সেইখিনি আমি কৰিম And a breaking news, Guwahati dumper Salakor Doratmo, Guramara, Dumparo Kundat, Ezonom Ritu, who said Dumparo Kundat Metalujan Hussein in Bendonat, Hatigaro Kate, Meta Dumpar Conjunto Hussein. Guwahati, Dumper Salakor Dorat, Marki Pabe, Puapas Bazar, Brahat Bazar, Pitro, Dumper Salakor Doratmo, Guwahati Mohanover, Dikil Bazai, Guramarat, Dumparo Kundat, Ezonom Ritu, who said Dumparo Kundat Metalujan Hussein in Bendonat, Hatigaro Kate, Meta Dumpar Conjunto Hussein. আৰু খবৰ আছে সময় বিৰতি ভাৰতৰ গৌৰৱ গোটেই বিশ্বতে ইয়াৰ সন্মান ষ্ট্ৰং মানে মাইথান ষ্টীল
পরবর্তী সময়ত তরুণ গগৈ অসমৰ মুখ্যমন্ত্রী হল 2001ত তাৰ পাছত 2002 আৰু 2002 উপনির্বাচনত দীপ গগৈ কংগ্রেসৰ পার্টি হিচাপে জয়ী হৈ গৈছিল পরবর্তী দুটা নির্বাচন 2004 আৰু 2009 সেই দীপ গগৈ কংগ্রেসৰ পার্টি হিচাপে জয়ী হৈ লোকসভাৰ মজিয়ালৈ যায় মুঠতে কংগ্রেসৰ অখুন্ন যি দখল পর্ব সেই দখল পর্ব চলি থাকিল আৰু পরবর্তী সময়ত তরুণ গগৈ প্রয়াত মুখ্যমন্ত্রী তরুণ গগৈ পুত্র গৌরব গগৈ 2014 টিকট লাভ করে সেই একটা সমষ্টির পরে তার পাছত জয়ী হয়ে যায় আর 2019 অর্থাৎ বিগত লোকসভা নির্বাচনতো গৌরব গগৈ সেই সমষ্টির পর টিকট লাভ করে কংগ্রেসের পর জয়ী হয়ে লোকসভার মজিয়ালে যায় আর লোকসভার মজিয়াত বর্তমান বিরোধী উপদলপতি হিসাবে সংসদের মজিয়াত দায়িত্ব পালন করে আছে। এটা কথাটো হল এই সমষ্টি পুনর্নির্ধারণৰ পাছত বহু রদ বদল হল, জনগাঁথনি সাল সলনি ঘটিল, কলিয়াবৰ সমষ্টি সোমাইছে তাত বিধানসভা সমষ্টিটো, দহটা বিধানসভা সমষ্টি আছে, কলিয়াবৰ, বহমপুর, বিন্নাকান্দি, হুজাই, লামডিং, গোলাঘাট, দেরগাঁও, বোকাখাত, খুমটাই আৰু সৰুপথাৰ, এই দহটা বিধানসভা সমষ্টিযুক্ত বৃহত্তর এই বর্তমানৰ কাজিৰঙা লোকসভা সমষ্টিটোত এইবেলি শাসকীয় পক্ষৰ তৰফৰ পৰা কাক পক্ষেপ কৰে সেইটোলৈ চিন্তাৰ চৰ্চা চলি আছে। হয় দীপ রঞ্জন শর্মাক তাত টিকট দিব, নহলে রাজ্যসভার সাংসদ কামাখ্যা প্রসাদ তাসাক সেই সমষ্টিটোত পক্ষেপ করব, কিন্তু বিরোধী পক্ষর তরফের বিজেপির তরফের রশ্মিনা তিরকিক তাত টিকট দিয়ার সম্ভাবনা পূর্ণ হয়ে পড়েছে। আর কংগ্রেসের তরফের হাইকমান্ডর তরফের নির্দেশ পাই ইতিমধ্যে রশ্মিনা তিরকিয়ে এই লোকসভা সমষ্টিটোত কাম কাজ আরম্ভ করেছে, নির্বাচনী প্রচার আরম্ভ করেছে, রাইজর ওসরলে যাওয়া আরম্ভ করেছে। এটা কথা হল সময় সমাগত কেতিয়া এই লোকসভা কেন্দ্রিক চিন্তা চর্চা অবসান ঘটায়, বিরোধী তরফের আনুষ্ঠানিকভাবে প্রার্থী পক্ষেপ করে বা তালিকা প্রকাশ করে প্রার্থীর তালিকা, আর শাসকীয় বিজেপির তরফের কাক পক্ষেপ করে সেই লক্ষণীয় হব। কিন্তু এই মুহূর্তে এইখিনিয়ে আছিল যে রাজনৈতিক খবর কাজিরঙা লোকসভা কেন্দ্রিক, কিন্তু এটাই কথা যে যাকেই পক্ষেপ নকর কিয় এই কাজিরঙা লোকসভা সমষ্টিটোত মুখ্যত বিরোধী কংগ্রেস আর শাসকীয় বিজেপির মাজতে মূল যুজখন হব। এতিয়ালৈ ইমানে, নমস্কার। এক ফুল দুই মালি, কংগ্রেসের দুই সাংসদের ক্ষেত্র এতিয়া এয়াই হয়েছে। সমষ্টি এটা, প্রার্থী দুজন, দুয়োজনকে লাগে সমষ্টিটো। নগাঁও লোকসভা সমষ্টিক লৈ এতিয়া সাংসদ গৌরব গগৈ আর প্রদ্যুৎ বৰদলৈৰ মাজত চলিছে সংঘাত। নগাঁওৰ সিটিং সাংসদ প্রদ্যুৎ বৰদলৈক আঁতৰাই সমষ্টিটোত এইবার কলিয়াবৰৰ সাংসদ গৌরব গগৈক প্রক্ষেপ কৰিব বিচাৰিছে কংগ্রেছ হাইকমান্ডে। সমষ্টি পুনৰ নিৰ্ধাৰণৰ পিছত গৌরব গগৈয়ে হাইকমান্ডৰ পৰা বিচাৰিছে নগাঁও সমষ্টিটো। লোকসভার মজিয়াত কংগ্রেসের উপদলপতি হিসাবে দায়িত্ব সম্ভালি থকা গৌরব গগৈক হাইকমান্ডে বিমুখ করব বিচরা নাই, কিন্তু নগাঁওর সিটিং সাংসদ প্রদ্যুৎ বৰদলৈৰ কি হব, প্রদ্যুৎ বৰদলৈও বিচাৰিছে নগাঁও সমষ্টি। এনে জটিলতার মাজত প্রদ্যুৎ বৰদলৈয়ে সোমবারে মুকলিক গৌরব গগৈক কটাক্ষ করে কয়ে দিলে, মুখত সোণৰ চামুচ লৈ মই জন্মা নাই, গৌরবৰ দৰে মই দুটা সমষ্টিত আবেদনও কৰা নাই। ইপিনে নগাঁও সমষ্টিত প্রদ্যুৎ বৰদলৈকে এইবেলিৰ নির্বাচনত টিকট দিবলৈ দাবী জনাইছে নগাঁও জিলাৰ NSY-এ। আমি বিশ্বাসী নগাঁও লোকসভা সমষ্টিৰ পৰা প্রদ্যুৎ বৰদলৈ ডাঙৰীয়া প্ৰাৰ্থিত্ব পাব আৰু তেখেতে ইয়াৰ পৰা খেলিব, জয়ী হব। কিন্তু দলীয় শীর্ষ সূত্রর মতে প্রদ্যুৎ বৰদলৈ সলনি নগাঁও সমষ্টিত হাইকমান্ডে গৌরব গগৈকে টিকট দিবলৈ সিদ্ধান্ত গ্রহণ কৰিছে। ইয়াৰ বিপৰীতে প্রদ্যুৎ বৰদলৈক আন সমষ্টিত টিকট দিবলৈ হাইকমান্ড সাজু বুলি জানিব পৰা গৈছে। এইখিনিতে উল্লেখ কৰাৰ প্ৰয়োজন, হাইস্কুল শিক্ষান্ত পরীক্ষা আর উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষার প্রশ্নকাকতর বিসঙ্গতি প্রসঙ্গত আজি উত্তাল হয়ে পড়ল সদন। প্রশ্নকাকতর বিসঙ্গতিক লো সদনত বিরোধীর সভা স্থগিত প্রস্তাব, রাজ্যত এতিয়া সাধারণ পরিস্থিতি নোহা হয়েছে, বছর দুটা পরীক্ষাও সঠিকভাবে সম্পন্ন করব নয় বলে সরকার কটাক্ষ করেছে বিরোধী। এইবারও প্রথম দিনার প্রায় বিসঙ্গতি হয়েছে, লেবেলিং করাত ভুল করেছে শিক্ষা বিভাগে, শিক্ষা বিভাগক নিজের ভুল স্বীকার করার দাবি জানাইছে দেবব্রত শইকীয়া।
22 জনৰ বাবে মেট্ৰিক পৰীক্ষা হৈছে আৰু প্ৰথম দিনাৰ পৰাই পূৰ্বৰ দৰে বিখংগতি দেখা গৈছে প্ৰথম দিনাই কাৰ্বি আংলঙত ইংৰাজীৰ পৰিৱৰ্তে অসমীয়াৰ প্ৰশ্ন কাকত গ'ল দ্বিতীয়তে 19 তাৰিখৰ দিনা ছ'চিয়েল ছায়েন্সৰ জাগাত যিটো জেনেৰেল ছায়েন্সৰ হ'ল কোকৰাঝাৰত 19 ফেব্ৰুৱাৰীত কাছাৰ কলেজৰ প্ৰিন্সিপালক ছাছপেণ্ড কৰা গ'ল দুজন ছাত্ৰ ছাত্ৰী তাতে বহিষ্কৃত হ'ল আৰু যিজন অধ্যক্ষ তেখেতক বহুত এফিচিয়েণ্ট বুলি ভাবি ৰাখি আছে তেখেতৰ দপ্তৰতে মানে লেবেল লগাওঁতেই ভুল কৰিছে এনেকুৱা ইনএফিচিয়েণ্ট মানুহক লৈ অসমৰ ল'ৰা ছোৱালীৰ মূৰ খাবলৈ আমি কেনেকৈ অসমৰ বাজেটৰ পইচা ইয়াত আমি গ্ৰহণ কৰিবলৈ দিব পাৰোঁ সেই গতিকে আমাৰ কথা আছিলে যে আমি আলোচনা কৰোঁ আৰু চৰকাৰে প্ৰতিশ্ৰুতি দিয়ক শিক্ষা বিভাগত কেনেকৈ কাম কৰিব লাগে সংস্কাৰ হওক কিন্তু এই গোটেইবিলাক নকৰিলে আৰু আজি এনেকুৱা এটা অচলাৱস্থা হৈছে আৰু অধ্যক্ষই 10 মিনিট সময়ৰ বাবে সদন স্থগিত ৰাখিছে কিন্তু আমাৰ ইচ্ছা আমি পুনৰ আলোচনা বিচাৰিম এটা পৰীক্ষাও সুচাৰুৰূপে অনুষ্ঠিত কৰিব নোৱাৰা শিক্ষা বিভাগ আৰু অসম চৰকাৰক ক্ষমা খোজাৰ দাবী বিধায়ক অখিল গগৈ শিক্ষামন্ত্ৰী পদত্যাগ দাবী কৰি যিখন চৰকাৰে নকলৰ বিৰুদ্ধে আইন আনিব পাৰে সেইখন চৰকাৰে কিয় সঠিকভাৱে পৰীক্ষা অনুষ্ঠিত কৰিব নোৱাৰে বুলি কটাক্ষ কৰিলে বিধায়কগৰাকী চৰকাৰখনে বহুত ডাঙৰ ডাঙৰ কথা কয় কিন্তু এটাও পৰীক্ষাটো ঠিকমতে পাতিব পৰা নাই এটাও পৰীক্ষা না মেট্ৰিক পৰীক্ষা না হায়াৰ ছেকেণ্ডেৰী পৰীক্ষা কিয় এখন চৰকাৰে যিখনে নকলৰ ওপৰত তেওঁলোকে নতুন আইন আনিব খোজে সেইখন চৰকাৰে এতিয়া এটাও পৰীক্ষা কিয় তেওঁলোকে শুদ্ধকে বিসংগতি নোহোৱাকৈ কেলেংকাৰী নোহোৱাকৈ কিয় পাতিব নোৱাৰে কিয় তেওঁলোকৰ প্ৰশ্নকাকত সদায় আগতে ওলাই যায় গতিকে এই প্ৰশ্নটোৰ উত্তৰ জবাব লাগিব শিক্ষামন্ত্ৰীয়ে পদত্যাগ কৰিব লাগিব আজি শিক্ষামন্ত্ৰী পলাই গৈছে আজি শিক্ষামন্ত্ৰী নাই আজি কিয় সদনত শিক্ষামন্ত্ৰী উপস্থিত নাই আমি কালিয়ে এই জাননী লৈ কালিয়ে বিধানসভালৈ আহিছোঁ কিন্তু কিয় আজি শিক্ষামন্ত্ৰী উপস্থিত নাই আমি শিক্ষামন্ত্ৰীৰ পদত্যাগ দাবী কৰিছোঁ আৰু অধ্যক্ষ ডাঙৰীয়াক আমি বিনম্ৰভাৱে অনুৰোধ জনাইছোঁ এই বিষয়টো আলোচনাৰ কাৰণে অনুমতি দিব লাগে যোৱাবাৰো আমি এই বিষয়টো আলোচনাৰ কাৰণে অনুমতি বিচাৰিছিলোঁ অধ্যক্ষ ডাঙৰীয়াই অনুমতি দিয়া নাছিলে গতিকে এইবাৰ অনুমতি দিবৰ কাৰণে আমি অধ্যক্ষ ডাঙৰীয়াক আহ্বান জনাইছোঁ নিকা পৰীক্ষা অনুষ্ঠিত কৰাত ব্যৰ্থ হৈছে চৰকাৰ নিৰাপদভাৱে পৰীক্ষা অনুষ্ঠিত কৰিব নোৱাৰা চৰকাৰৰ দিনত সুৰক্ষিত নহয় শিক্ষাৰ্থী এই মন্তব্য কৰিছে আই ডি এফৰ বিধায়ক আমিনুল ইছলাম ওলালেও জালিয়াতি পরীক্ষা পাতিলেও এস এস এল সি হায়ার সেকেন্ডারি সকলতে জালিয়াতি গতি যে সরকারখনে তেওঁলোকে নিরাপদে আর নিকাভাবে পরীক্ষা পাতিব নোৱাৰে শিক্ষা বিভাগ তেওঁলোকে কেনেকৈ রক্ষা করব ভবিষ্যৎ প্রজন্মর জীবন কেনেকৈ সুরক্ষিত করব গতি আমি সরকারের এই ব্যর্থতাক আমি গরিহণা দিছো আর কেবল সদনের মজিয়াত আইন পারিত করলে নহব কঠোরভাবে তেওঁলোকে যিসকল বিষয়া বা শিক্ষকেই হোক বা ছাত্র ছাত্রী অভিভাবক হোক যিসকলে এই অসৎ পন্থার লগত জড়িত বা প্রশ্ন কাকত ফাদিল করেছে তেওঁলোকের বিরুদ্ধে এই আইন অনুসরি কঠোর পদক্ষেপ সরকারে গ্রহণ করব লাগিব আর সরকারে আমাক প্রতিশ্রুতি দিব লাগিব যে আমি এইখন অসমত আমি অভিভাবকের দায়িত্ব পালন করবলে সক্ষম আর সুকলমে নিয়ারিকই নিকাভাবে আমি পরীক্ষা পাতিম আজির পর আর কোনো ধরনের ইয়াত অনিয়ম সংঘটিত নহব এই কথাবিলাক সরকারে প্রতিশ্রুতি দিব লাগিব ছাত্র ছাত্রীর ভবিষ্যৎ সুরক্ষিত করিব লাগিব আর স্বচ্ছ আর নিকা শিক্ষা ব্যবস্থা তেওঁলোকে গড় দিব লাগিব আর বিগ ব্রেকিং নিউজ গুৱাহাটী মহানগরীর রহস্যজনক ঘটনা সিবিএসইর পরীক্ষার মাজতে দ্বাদশ শ্রেণী পরীক্ষার্থীর মৃত্যু বেলতলা চন্দন নগরের ফ্ল্যাটত উদ্ধার হয়েছে এগারী ছাত্রর মৃতদেহ ছাত্রগীর নাম হয়েছে ময়ূর গোস্বামী সিবিএসইর দশম শ্রেণীর পরীক্ষা দেশের ভিতর পঞ্চম স্থান পাইছিল পুনের কোথাও যে গুৱাহাটী মহানগরীর রহস্যজনক ঘটনা আর সিবিএসই পরীক্ষার মাজতে দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থী এগারীর মৃত্যু হয়েছে বেলতলা চন্দন নগরের ফ্ল্যাটত উদ্ধার হয়েছে মৃতদেহ ছাত্রগীর নাম হয়েছে ময়ূর গোস্বামী এবার দ্বাদশের পরীক্ষা দিয়ে আসলে ইফালে দশম শ্রেণী পরীক্ষা আনকি দেশের ভিতর পঞ্চম স্থান পাইছিল এটাও রহস্য আবর্তত আছে সমগ্র ঘটনা যে মৃত্যু কেনে হল আর ফ্ল্যাটত যেহেতু উদ্ধার হয়েছে তো মৃতদেহ ছাত্রজনের নাম ময়ূর গোস্বামী আটাইখিন খবর এটালেক যে আমি এই মুহূর্ত দীপাঙ্কর সহ সংযুক্ত আমার দীপাঙ্কর আমাকে জানাব দীপাঙ্কর আপনার জানিম গোটে কথাখিনি জানিম নিশ্চয় বাপৰি সমগ্র ঘটনাটক লৈ ইতিমধ্যে বেলতলার চন্দন নগৰত এক প্রকার চাঞ্চল্যৰ পৰিৱেশ সৃষ্টি হৈছে আৰু পুৱা যেতিয়া শুই উঠি যেতিয়া এটা বন্ধ কোঠাৰ ভিতৰত শীতল অৱস্থাত ছাত্রগৰাকীৰ মৃতদেহ উদ্ধাৰ হৈছে তাক লৈ সমগ্র বিষয়টো আপোনাৰ ৰহস্যৰ মাজত সোমাই পৰিছে কাৰণ যেতিয়া আত্মহত্যা কৰিছে তেনেকুৱা ধৰণে মৃতদেহ উদ্ধাৰ হৈছে নিশ্চয় শীতল অৱস্থাত উদ্ধাৰ হৈছে কাৰণ যিগৰাকী সেই ফ্লেটৰ কেয়াৰটেকাৰ আছিলে তেওঁ প্ৰথমে দৰজাত নকাই তাৰপাছত যেতিয়া দৰজা ভিতৰৰ পৰা লক হৈ আছিল তেতিয়া দৰজাখন
আরক্ষী খবর দিয়া হল, আরক্ষী আহি সমগ্র দরজাখন যেতিয়া ভাঙি তারপর ভিতরত সেই ছাত্রগৰাকীৰ মৃতদেহ উদ্ধার করে। গতি 102 নম্বৰ ফ্লেটত এই ৰহস্যজনক ঘটনাটো সংঘটিত হৈছে। পৰিয়ালৰ কোনো নাথাকে, তেওঁ অকলে থাকে, ইমানখিনি খবৰ লাভ কৰা হৈছে। ইচ্ছা ময়ূর গোস্বামী ছাত্রজন অকলেই আসলে কথাটো, আর CBSEর তেওঁগৰাকী মেধাবী ছাত্রী যদি আমি তথ্য আমার হাতত আহি পড়েছে, আর ময়ূর গোস্বামী বিশেষভাবে তেওঁ গুহাটির এখন আগশারীর ব্যক্তিগত খণ্ডর শিক্ষানুষ্ঠানের এগারী ছাত্র, আর এই সমগ্র কাণ্ডটির পিছত আরক্ষীয় সেই কোঠাটির ভিতর কিন্তু এখন সুইসাইড নোট উদ্ধার করেছে। গতি কিহর কারণে দশম শ্রেণীর ছাত্রগাকে এই ধরনের মৃত্যুর পথ বাছে লিখিত গৈছে। নিশ্চয় সুইসাইড নোট উদ্ধার করা বলে আমি খবর লাভ করেছো। গতি সেই সুইসাইড নোট সেই ময়ূর গোস্বামী কি লিখি গেছে, কি হওয়ার বাবে ভাগি পড়ে এই ধরনের চরম পন্থা বাছি লৈছে, সমগ্র বিষয়টি কিছু সময় পিছনে থাকবে। হয়তো এনেকা হব পারে, মানসিক চাপ হব পারে, পড়ার চাপ হব পারে, তেও দেশের ভিতরে পঞ্চম স্থান লাভ করেছিল, গতি অকমান কম্পিটিশন প্রতিযোগিতা বাড়ি গেছিল, সেই মর্মে তেওঁর হয়তো পড়া কমপ্লিট হওয়া নাছিল, তেনেকা একটা দিকও থাকিব পারে বা অন্য দিকও থাকিব পারে। পরিয়ালের লোক কোনোবা কত থাকে, তেওঁর প্রকৃত ঘর কত, এনেকা ধরনের কিবা তথ্য? নিশ্চয় ইতিমধ্যে আমি স্থানীয় লোকের সঙ্গে কথা পাতিবলে চেষ্টা করে আছো। সমগ্র বিষয়টুক লো কিন্তু একটা রহস্যজনক সমগ্র স্থিতি, কারণ কোনো এজন লোকে সমগ্র বিষয়টুক লো মৌন হয়ে আছে, আর আরক্ষী ইতিমধ্যে ঘটনার অনুসন্ধান আরম্ভ করেছে। গতি কিছু সময় পিছতে ছবিখন স্পষ্ট হয়ে পড়ব, কারণ মই পুনৰ কৈছো যে দেশের ভিতরতে যে চূড়ান্ত এআই আছে, ইতিমধ্যে আপনি কৈছে দেশের ভিতরতে তেও পঞ্চম স্থান লাভ করেছিল, এবার তেও দ্বাদশ পরীক্ষা দি আছিল, আর এই দ্বাদশ পরীক্ষার সময় হয়তো তেও মানসিক চাপ বৃদ্ধি পাইছিল, হয়তো তেও তেনেকা ধরনের একটা রেজাল্ট করব নোৱাৰিম বুলি হয়তো তেও ভাবি লৈছিল, আর যার ফলত তেও পরিয়াল পরিজনক লজ্জানত নকরাকৈ তেও হয়তো এনেকা ধরনের একটা পথ বাছি লব পারে, সেটা একটা দিক হব পারে নহবও পারে, কারণ গোটেইখিনি কথা তেতিয়া পোহরলে আইব সুইসাইড নোটখনত কি আছে, হয়নে দীপাঙ্কর? নিশ্চয় আমিও কিছু সময় পিছতে সুইসাইড নোটত থকা আরর কাহিনী আমি জানিবলৈ চেষ্টা করি, আমিও তারপর দর্শকসকল জানাব চেষ্টা করি। কিন্তু পরীক্ষার মাজতে, কারণ উচ্চতর মাধ্যমিক পরীক্ষা চলি আছে, তার মাজতে এগারী মেধাবী ছাত্রই এই ধরনের পথ এটা বাছি লৈছে, গতি বিষয়টি রহস্যজনক, আর বিষয়টি হয়তো এই পরীক্ষা কেন্দ্রিক হব পারে, হয়তো এই কম্পিটিশন হয়তো একটা চাপ হব পারে, কিন্তু দৃষ্টিবদ্ধ রাখব, কারণ পরিয়ালের লোক হয়তো আহিব পারে, কারণ ফ্লেটের ওচরে পাজরে থাকা লোকসকলে যেহেতু বড় বিশেষ একটা কথা কব পড়া নাই, তেওঁলোকে নাজানে, গতি পরিয়ালের লোকে জানিব গোটেই কথাখিনি, আপনি দৃষ্টিনিবদ্ধ রাখব গোটেই ঘটনাটা সন্দর্ভত, আমি পরবর্তী সময় আপনার সঙ্গে সংযুক্ত হয়ে সবিশেষ আমি লাভ করি খবর। ধন্যবাদ। এখন ফটো দেখাইছো আমি, এগৰাকী হৈছে সেইগৰাকী ছাত্র চন্দননগৰ ফ্লেটত যাৰ মৃতদেহ উদ্ধার হৈছে ময়ূর গোস্বামী। ময়ূর গোস্বামীয়ে তেওঁ CBSEর দশম শ্রেণী পরীক্ষা দেশের ভিতর পঞ্চম স্থান লাভ করেছিল, আর এগৰাকী উর্বশী এনক্লেভর ফ্লেট নম্বর 102 আছিল, ছাত্রজনের মৃত্যু হয়েছে, কেয়ারটেকারের সঙ্গে ফ্লেটত অকলে বাস করেছিল, ছাত্রগৰাকীয়ে পুয়া শুই উঠি রুমের দরজা বন্ধ দেখা পায় আর কি খবর দিয়ে, আর তারপরে মৃতদেহ উদ্ধার হয়েছে। ইয়ারে সঙ্গে বাতর পাবি দায় লো, নমস্কার। সাধারণ স্টিল।